হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সবাইকে স্বাগতম বাইক হাটের ভিডিওতে। তো আপনারা সকলে জানেন যে গত সপ্তাহে আইনি জটিলতার কারণে কিন্তু বাইক হাটটি বসে নাই। তারপর আমি ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করেছিলাম। সো আজকে চলে আসছি যারা গত সপ্তাহে অপেক্ষা করেছিলেন বাট বাইক হাটের ভিডিও পান নাই তাদের জন্য ব্যাপক বাইক নিয়ে। সো আজকে কিন্তু প্রচুর বাইক আছে। প্রতি সপ্তাহে আমি এবারও দেখাবো প্রিমিয়াম সেগমেন্ট, তারপর লো সেগমেন্টের বাইকগুলো দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো তার প্রথমে দেখাবো যে বাইকগুলো সেল হয়ে গেছে সেগুলো। সো ভিউয়ার্সরা, আপনাদের ভালোবাসা অনেক পেয়েছি। তাছাড়া একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রয়েছে, খুব শীঘ্রই কিন্তু বাহার ব্লগ 1 লাখ সাবস্ক্রাইব সম্পূর্ণ হবে। সো দ্রুত আপনারা সাবস্ক্রাইব করে, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার 1 লাখটি পূর্ণ করতে সহায়তা করবেন। সো আপনারা কিন্তু আপনাদের ভালোবাসা পেয়ে এতদূর পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা খুব দ্রুত হতে পারে এই বছরের মধ্যে, ইনশাল্লাহ এই মাসের মধ্যে ইনশাল্লাহ আমার 1 লাখ হয়ে যাবে। সো 1 লাখ হলে অবশ্যই একটা সেলিব্রেশন হবে, আর আপনাদের ভালোবাসা অবশ্যই সবসময় সাথে থাকবে। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখাবো যে গাড়িগুলো সেল হয়েছে সেগুলো। যেমন এখানে একটা স্ট্রাইকার দেখতে পাচ্ছেন 1,10,000-এ সেল হয়েছে। একটি লিভো সেল হয়েছে 89,500 টাকায়। তারপর একটি ইগনেটর অলরেডি ফ্রেশ কন্ডিশনে আছে 88,000 টাকায়। রানার বুলেট সেল হয়েছে দেখতে পাচ্ছেন, বুলেটটি সেল হয়েছে 52,500 টাকায়। সো এরপরে রয়েছে বেশ কিছু বাইক যেগুলো বিক্রি হয় নাই, আসেন সেগুলো সম্পর্কে দেখাই আপনাদেরকে। তো প্রথমে একটি স্কুটি রয়েছে। স্কুটি দেখতে পাচ্ছেন 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 300 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটা চাওয়া হয়েছে 1,95,000 টাকা। একটি ব্লু কালারের এনএস রয়েছে ডাবল ডিক্সের 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, আপনার 6,400 কিলো চলেছে, 2 বছর কাগজ করা। এটার মূল্য চাওয়া হয়েছে 1,85,000। তারপরে জিপি 1 রয়েছে 13 জিবি দেখতে পাচ্ছেন, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, আপনার 26,600 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটি কিনতে পারেন আপনারা 1,98,000 টাকায়। তারপর অ্যাভারেজ ভার্সন 3 যারা যাচ্ছেন, অ্যাভারেজ ভার্সন 3 রয়েছে 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 12,700 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এফআই ইঞ্জিনের পাশাপাশি এবিএস ব্রেক সিস্টেম তো পেয়েই যাচ্ছেন। এটার মূল্য চাওয়া হচ্ছে 2,22,000। এরপরে 4বি দেখতে পাচ্ছেন 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,87,000 টাকা। আরও একটি V3 রয়েছে 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 14,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা অবস্থায়, 2,08,000 টাকায় পেয়ে যাবেন। এরপর অ্যাভারেজ V3 রয়েছে 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন 8,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 2,15,000। 4বি রেড কালার পেয়ে যাচ্ছেন 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 2,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,50,000। সো ভিউয়ার্সরা, পেয়ে গেলাম আমাদেরকে বিডি মার্কেট নিউজ রুবেল ভাইকে। রুবেল ভাই খুব চমৎকার একজন মানুষ, সবসময় আমাদের সাথে থাকে ইনশাল্লাহ। তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ওকে। সো এরপর দেখতে পাচ্ছেন আপনার হিরো থ্রিলার 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 9,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,55,000। MT-15 ব্লু কালারের বাইকটি চমৎকার, বাট এটার প্রাইস ট্যাগ এখন লাগানো হয়নি তাই বলতে পারছি না। এরপর হাং দেখতে পাচ্ছেন, হাং রয়েছে 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 10,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,60,000। ভিউয়ার্সরা, আপনাদের জন্য কিন্তু চমৎকার একটি নিউজ রয়েছে যে বাইক হাট কিন্তু তাদের একটা শোরুম অলরেডি চালু করেছে। সেটা কিন্তু আপনার সপ্তাহে 7 দিনই ওপেন থাকে। সো বাইক হাট কিন্তু এখানে সপ্তাহে 1 দিনের জন্য বসে থাকবেন না, 7 দিনই আপনার এই শোরুমে আপনার বাইকটি আপনি উপস্থাপন করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। সো আপনারা কিনতেও পারবেন, ওকে। তো চলুন বাকি বাইকগুলো দেখে নেই। এরপরে পালসার দেখতে পাচ্ছেন, পালসার 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 13,600 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,60,000 টাকা। অ্যাভারেজ B2 ডাবল ডিক্সের রয়েছে 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,94,000। ব্লু কালার আরও একটি এনএস রয়েছে 22-এর মডেল, এখন অন টেস্ট, আপনার 2,000 কিলো চলছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,83,000 টাকা। রেডিয়ন রয়েছে দেখতে পাচ্ছেন 21-এর মডেল, অন টেস্ট, সো আপনি হবেন ফার্স্ট মালিক। 4,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 85,000 টাকা। হিরো ট্রিগার সিবি ট্রিগার রয়েছে, হুন্ডা ট্রিগার দেখতে পাচ্ছেন আপনার 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলছে, 10 বছরের কাগজ করা আছে, ফ্রেশ আছে এখনও। তো এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,86,000 টাকা। এরপর হিরো থ্রিলার দেখতে পাচ্ছেন 21-এর মডেল, অন টেস্ট অবস্থায়, 3,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,48,000। এরপর টিভিএস রেডন আরেকটি রয়েছে 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 3,100 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 97,000 টাকা। হিরো হাং ডাবল ডিক্সের 18 মডেল, অন টেস্ট অবস্থায় রয়েছে, 14,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,07,000। পালসার 135 অনেকদিন পরে পেয়ে গেলেন, আসলে 13 মডেল, রং টং করে একদম নতুন করে ফেলছে গাড়িটাকে, 13তে রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলছে, জানি না কীভাবে, হয়তো আরও বেশি চলছে। তো এটা 10 বছর কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে 96,000 টাকা। দেখতে পাচ্ছেন সালাতু 21-এর মডেল, অন টেস্ট অবস্থায়, 2,200 কিলো চলেছে, এইটার মূল্য চাওয়া হয়েছে 1,18,000 টাকা। অ্যাপাচি RTR 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলছে, 2 বছর কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000 টাকা।
এরপর দেখতে পাচ্ছেন 15 মডেল 16 রেজিস্ট্রেশন করা একটা ট্রিগার রয়েছে, 10 বছরের কাগজ করা, 15,000 কিলো চলেছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,20,000। পালসার এনএস রয়েছে রেড কালারের একটি, দেখতে পাচ্ছেন 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,55,000। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এফজেডএস V2 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা। সো এটার মূল্য চাওয়া হয়েছে 1,93,000 টাকা। ট্রিগার পেয়ে যাচ্ছেন 16 মডেল 17 রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা। এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,22,000 টাকা। আসলে হিরো ট্রিগার গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এরপরে পালসার দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, পালসারটা একজন বড় ভাই দেখছে অলরেডি। ভাই একটু আচ্ছা, 21-এর মডেল 22 রেজিস্ট্রেশন করা, 6,900 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,67,000 টাকা। এরপরে আরও একটি পালসার রয়েছে সিঙ্গেল ডিস্কের 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 12,700 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,38,000। সো এরপরে দেখতে পাচ্ছেন একটি গাড়ি রয়েছে আপনার 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 10,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা। সেটার মূল্য চাওয়া হয়েছে 1,54,000। তারপর 4B রয়েছে 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 11,700 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,55,000। এরপর V2 দেখতে পাচ্ছেন একজন বড় ভাই দেখছে, সাউন্ড দেখতেছে, সব কিছু দেখতেছে। এটা 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 6,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 2,15,000 টাকা। মেট্রো প্লাস দেখতে পাচ্ছেন 21-এর মডেল, অনটেস অবস্থায় রয়েছে, 5,000 কিলো চলেছে। এটার মূল্য চাওয়া হয়েছে 85,000 টাকা। ইগনাইটর দেখতে পাচ্ছেন 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, 92,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। স্ট্রাইকার দেখতে পাচ্ছেন আপনার 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। ইগনাইটর 125 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, 94,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। 4B এক্সকানেক্ট 21 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 8,030 কিলো চলেছে, মাত্র 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,85,000। স্ট্রাইকার 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 92,000 টাকা। মেট্রো প্লাস বেশ কয়েকজন দেখতেছে, দামাদামি করতেছে। এটা 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, মেট্রো প্লাসই 13,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এইটার মূল্য চাওয়া হয়েছে আপনার 90,000 টাকা। আরেকটি লিভো দেখতেছে 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 15,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে লিভো বাইকটি। এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। ওকে, পালসার দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ব্লু, আপনার 7,500 কিলো চলেছে, 21-এ রেজিস্ট্রেশন করা বাইকটি, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,62,000 টাকা। এনএস দেখতে পাচ্ছেন, পালসার এনএস FI ABS দুইটাই পেয়ে যাবেন। এটা 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 9,900 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, ব্লু কালারের বাইকটি। এটার মূল্য চাওয়া হয়েছে 1,75,000। বিয়ার্সের পরে পালসার দেখতে পাচ্ছেন 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 13,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এর মূল্য চাওয়া হয়েছে 1,22,000। এরপর আরও একটি লিভো রয়েছে ব্ল্যাক কালারের, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এর মূল্য চাওয়া হয়েছে 97,000 টাকা। তারপরে আপনার হর্নেট রয়েছে 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,59,000। অ্যাপাচি RTR 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,17,000 টাকা। পালসার 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,17,000। টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছেন 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 89,000 টাকা। মেট্রো প্লাস 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 79,000 টাকা। এরপর বাজাজে পালসার দেখতে পাচ্ছেন 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন করা, রেড কালারের পালসারটি, 13,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,00,000 টাকা। বাইরে অনেক পাত্রী আছে। বাজাজ অ্যাভেঞ্জার্স আছে 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটি নিতে পারবেন 1,60,000 টাকায়। এরপর 4B ডাবল ডিস্ক 22-এর মডেল, অনটেস অবস্থায়, 1200 কিলো চলেছে। সো এটার মূল্য চাওয়া হয়েছে 1,70,000। RTR দেখতে পাচ্ছেন 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,20,000। এফজেডএস V2 পেয়ে যাচ্ছেন 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 12,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,78,000 টাকা। এরপর 4B পেয়ে যাচ্ছেন 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 9,600 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 1,50,000। এফজেডএস V2 ডাবল ডিস্ক রয়েছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 1,88,000 টাকা। এরপর হিরো দেখতে পাচ্ছেন 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে। এটার মূল্য চাওয়া হয়েছে 70,000 টাকা।
স্ট্রাইকার 20-এর মডেল 21 রেজিস্ট্রেশন করা 9000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হয়েছে 98,000 টাকা। স্প্লেন্ডার প্লাস 10-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন করা, সো এটার ট্যাক্স টোকেন কমপ্লিট, 10 বছরের কাগজ কমপ্লিট, 20,000 কিলো চলছে, মূল্য চাওয়া হয়েছে 45,000 টাকা। স্ট্রাইকার 21-এর মডেল অনটেস্ট অবস্থায় আছে, এটা 5,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 98,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনার হুন্ডা, এটা কি হুন্ডা ড্রিম নিউ 15 মডেল 16 রেজিস্ট্রেশন করা, 18,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 70,000 টাকা। ওকে, এরপর দেখতে পাচ্ছেন অ্যাপাচি 4B আপনার 20-এর মডেল 20-এর 21 রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,55,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন সুজুকি হায়াতে 1900 মডেল 20-এর রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 75,000। এরপর SZ8 দেখতে পাচ্ছেন 11 মডেল 11 রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 82,000 টাকা। একটি এসপি শাইন এক বড় ভাই টেস্ট ড্রাইভ দিয়ে চলে আসছে, এখন গাড়িটি আবার সব জায়গায় নিয়ে আসতেছে। অনেকে কিন্তু এসপি শাইন খুঁজেন, এসপি শাইন দেখতে পাচ্ছেন 1900 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000 টাকা। ওকে, সো ভিউয়ার্সরা বাকিগুলো দেখি। আপনার সুজুকি হায়াতে রয়েছে 21-এর মডেল অনটেস্ট অবস্থায়, 3,000 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 90,000 টাকা। দেখতে পাচ্ছেন একটি জিক্সার বাইকের মাথায় কিন্তু আপনার এমটির হেডটি লাগানো হয়েছে, আসলে সুন্দর লাগতেছে। এটা আপনার 20-এর মডেল 21 রেজিস্ট্রেশন করা, 9,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,35,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনার একটি এস আছে, এস 16 মডেল 16তে রেজিস্ট্রেশন করা, 54,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,20,000 টাকা। বাজাজ পালসার ডাবল ডিস্ক 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,51,000। প্লাটিনা 9-এর মডেল 9 রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চলছে, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 57,000 টাকা। হিরো স্প্লেন্ডার আই স্মার্ট দেখতে পাচ্ছেন 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 19,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 68,000। এরপর স্ট্রাইকার রয়েছে একটি দেখতে পাচ্ছেন 19-এর মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, 20-এ রেজিস্ট্রেশন করা, আপনার 11,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। এরপরে আপনারা পেয়ে যাবেন মেট্রো 18 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, 37,200 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 65,000। এরপর দেখতে পাচ্ছেন পালসার 18 মডেল 12তে রেজিস্ট্রেশন করা, 10 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 65,000 টাকা। এরপরে হাং যারা খুঁজছেন 1900 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, 16,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 1,15,000। এরপর পালসার দেখতে পাচ্ছেন আপনারা 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000। এরপরে পালসার এনএস পেয়ে যাচ্ছেন 1900 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 1,45,000। গ্ল্যামার দেখতে পাচ্ছেন 17 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, 14,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 87,000 টাকা। ডিসকভার 135 পেয়ে যাবেন 9-এর মডেল 11তে রেজিস্ট্রেশন করা, 50,000 কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। অ্যাফজেডএস V3 19-এর মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, 4,200 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2,05,000। তারপরে SF পেয়ে যাচ্ছেন 20-এর মডেল 22-এ রেজিস্ট্রেশন করা, 4,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 2 লক্ষ। এবং হর্নেট যারা যাচ্ছেন 19-এর মডেল এখন অন টেস্ট, 3,500 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,40,000 টাকা। পালসার 135 12 মডেল 12তে রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ সব পেয়ে যাচ্ছেন 70,000 টাকায়। 4B 21-এর মডেল আপনার 4,600 কিলো চলেছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,75,000। প্লাটিনা পেয়ে যাচ্ছেন 21-এর মডেল 22-এ রেজিস্ট্রেশন করা, 13,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। লাস্ট ওয়ান বাইক ইগনিটর যে টেস্ট ড্রাইভে চলে গেল, তাই আমরা প্রাইস ডিটেলস বলতে পারলাম না, জন্য ক্ষমা চাচ্ছি। ও সরি, আরও একটি লিফান রয়েছে কেপিআর, লিফান বাইকটি দেখি নেই। এটা আছে আপনার 18 মডেল 18তে রেজিস্ট্রেশন করা, কিলোমিটার লেখা নেই, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,27,000। সো ভিউয়ার্সরা, আজকে এই পর্যন্ত ছিল বাইক হাটের ভিডিওটি। তো সবগুলো বাইকের প্রাইস ডিটেলস জানানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আবারও বলতেছি 1 লাখ কিন্তু তাড়াতাড়ি করার জন্য সহায়তা করুন, মানে আপনাদের ভালোবাসা ছাড়া তো 1 লাখ সম্ভবই না। ওকে, সো ভিউয়ার্সরা কথা বলবো না, আজকে ভিডিও এখানে শেষ করছি। সামনের সপ্তাহে আবার চলে আসবো আপনাদের ভালোবাসার জন্য এবং বাইক হাটের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।